হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসায় নিশ্চয় এতক্ষণে বুঝে গেছেন কি বানাতে চাচ্ছি। আসলে আজকে আমাদের বাসায় পিঠা উৎসব হয়েছে। হ্যাঁ, আর এতে আমাদের ছোট্ট বাবুটি শাইমা বিনতে হাসান অংশগ্রহণ করেছে। এটাই আপনাদের দেখাতে যাব যে শাইমা আজকে কিভাবে পিঠা বানাতে সহযোগিতা করেছে তাদের মা ও বোনদের। নিশ্চয় দেখে আপনারা খুবই আনন্দিত হবেন, খুশি হবেন। একসাথে তো দিয়ে দেবো না রে তোমরা? হ্যাঁ, চিনি একটু হালকা লালচে। হ্যাঁ, যে পিঠা বানানো হচ্ছে তা হচ্ছে নারকেলের পিঠা। নারকেলের পিঠা বানাতে সাধারণত চালের আটা, চিনি, দুধ এবং অবশ্যই নারকেল লাগবে। আপনাদের দেখানো হবে এখন চুলোতে বা উনুনে চাল, চিনি এবং দুধ গরম করে নাড়ানাড়ি চলতেছে। দেখুন চিনি মিশানো হলো। পরবর্তীতে দেখানো হবে যে আসলে কিভাবে পিঠা তৈরি করা হয়, আর আমাদের ছোট্ট বাচ্চা শাইমা বিনতে হাসান সেখানে কেমনভাবে অংশগ্রহণ করতেছে অবশ্যই দেখানো হবে। আপনারা মজা পাবেন, আস্তে আস্তে অপেক্ষা করেন শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই মজা পাবেন। করার শেষে এখন পাতিলটি নামানো হচ্ছে, এখন ঠান্ডা করা হবে। ঠান্ডা করার পরে পিঠা বানানো শুরু হবে। আপনারা অপেক্ষা করুন, আস্তে আস্তে সময় লাগবে। এখন ঠান্ডা হওয়ার পর পিঠা বানানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের বাচ্চার আম্মু পিঠার জন্য নাড়ানাড়ি করতেছে। এই দেখুন শুরু হয়ে গেছে পিঠা বানা। এখন আমাদের এখানে অংশগ্রহণ করবেন আমাদের শাইমা বিনতে হাসান। তিনি এখনো আসে নাই, তিনি ছোট্ট বাচ্চা, তাই তিনি অপেক্ষা করতেছে, সুযোগের অপেক্ষায় আসলে। আপনারা দেখতে থাকেন নিশ্চিন্তে, আমাদের শাইমার অ্যাক্টিভিটিস খুব ভালো লাগবে আপনাদের। এই যে দেখুন আমাদের শাইমা বিনতে হাসান তার বড় 3 বোনের সাথে লেগে পড়েছে পিঠা বানাতে সহযোগিতা। আসলে সে সহযোগিতা নয়, সে যেটা করতে চাচ্ছে সে খেলনা হিসাবে নিয়েছে, এটাকে সে খেলনা হিসাবেই গ্রহণ করেছে, খেলতেছে তাদের সাথে। দেখুন কিভাবে সে পিঠার বানাতে ডিস্টার্ব করে, আবার খেলে, মুখে দেয়, যা ইচ্ছা তাই করতেছে। সবাই তাকে নিয়ে মজা করতেছে, সবাই আনন্দ করতেছে, হাসি পাচ্ছে, সে মুখে তোলার চেষ্টা করতেছে। দেখতে থাকুন শাইমার অ্যাক্টিভিটিস। কে করলো? এই শাইমা, নষ্ট হচ্ছে ছেলে। ধরো ধরো, সুন্দর করে ধরো, টাকা ওকে ডাকো। এই শাইমা তাকাও। কতড়ি আটা লিয়াছে গো, 2 মুঠে। সুমাইয়া তাকাও, সুরাইয়া তাকাও, শাইলা তাকাও, সুমু তাকাও। কই সুমু? দেখো শাইমাকে ডাকো। সুরাইয়া তাকাও, শাইমা তাকাও, শাইমা। হ্যাঁ শাইমু, No. দাও তেজপাতা, এই 3টা একসাথে ওইগুলো না আলাদা আলাদা দাও। আলাদা আলাদা দিব। হ্যাঁ
কিছু কম। বোঝা যাবে ফাটছে। প্লেটে তোর দরকার আছে? অত কোনো কিছু দরকার নেই। বিয়েতে উঠে ঘুমিয়ে দেবে খেতে বাটিটা ধরো। আমি আমাদের